হাই ফ্রেন্ডস, এখানে একটা প্লেটে দেখতে পাচ্ছ আমি কতগুলো জিনিস নিয়েছি এবং এগুলো দিয়ে আমি একটি রেমেডি তৈরি করে তোমাদের দেখাবো। তো এখানে তেজপাতা, কতগুলি লবঙ্গ, 7টার মতো লবঙ্গ, এলাচ, দারচিনি, কিছুটা আদা কুচি, তুলসী পাতা আর বাসক পাতা নিয়ে নিয়েছি। এই সিজন চেঞ্জের সময় বাচ্চাদের খুব সহজেই ঠান্ডা লেগে যায়। প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, তাই এই সময় বাচ্চাদের নিয়ে সব গার্জেনরাই একটু টেনশানে থাকে। তো যাই হোক, আমি একটা পাত্রে 1.5 গ্লাস মতো জল নিয়ে নিলাম এবং জলটা বেশ কিছুটা গরম হয়ে যাওয়ার পর যখন দেখো বলক এসে গেছে জলে, তখন আমি আস্তে আস্তে আদা কুচি, এলাচ, যা যা আছে দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি এক এক করে সব কিছু। এবার এটা জলটা খুব করে ফুটাতে হবে, মোটামুটি 10-15 মিনিট এই জলটা ফুটতে থাকবে। এবার আমি এক এক করে দিচ্ছি তুলসী পাতা, এলাচ, বাসক পাতা সব দিয়ে দেব এবং জলটা ভালো করে ফোটাবো। এই সিজন চেঞ্জের সময় এমনই একটা সময় বড়দের কিংবা ছোটদের সবারই ঠান্ডা গরম লেগে যায়, সর্দি কাশি হয়। আমি এর মধ্যে কিছুটা হলুদও দিয়ে দিয়েছি, কারণ হলুদেও অনেক অ্যান্টিসেপটিক আছে। এবার এটাকে আমি নেড়ে দিচ্ছি একটু এবং এটা খুব ভালো করে ফুটতে থাকবে। ফুটতে ফুটতে জলটা প্রায় অনেকখানি কম হয়ে যাবে। আমি 1.5 গ্লাস জল দিয়েছি। এবার এটা ফুটতে থাকছে, ফুটতে ফুটতে জলটা প্রায় অনেকটাই কমে যাবে তখন আমি এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা এবং এটাকে কিছুটা ঠান্ডা হতে দেবো। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটা গ্লাসে ছেঁকে নিচ্ছি। বড়রা এটা মিছরি দিয়ে, তাল মিছরি দিয়ে, জলটা যখন ফুটছে তখনই তাল মিছরিটা দিয়ে জাল দিয়ে এটা খেতে পারেন। কিন্তু যারা বাচ্চা তাদেরকে আমি বলবো মধু দিয়ে খাওয়াতে। যেমন আমার বাচ্চা খুব ছোট, তাই আমি এটাকে মধু দিয়েই ওকে খাওয়াবো, একটু কুসুম কুসুম গরম থাকতে থাকতে খাওয়াবো। তো এটা আপনারা একবারে পুরোটা খাওয়াবেন না, এটা রেখে দেবেন। রেখে দেওয়ার পর যখনই খাওয়াবেন তার আগে একটু উষ্ণ উষ্ণ গরম করে নিয়ে বাচ্চাদের খাওয়াবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার